গুড্ডু, এই দেখ কত সুন্দর মাছ। মা আমার খাবার শেষ, এটা রান্না করে খাই। গুড্ডু, একদম বেশি কথা বলবি না, এটা আমি পালবো। তোরা এটার খেয়াল রাখিস, আমি একটু বাইরে গেলাম। লা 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 লা। মা চলে গেছে, তাড়াতাড়ি মাছটা রান্না করে খাই। আমি রান্না করি আর তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। আম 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 আম। এই কাঁটাটা এখন কি করি? এই বিল্লু, তুই খা। গুড্ডু, এই দেখ তোর জন্য কি নিয়ে এসেছি। দাও মা, নিয়ে যাই। আরে আমার মাছ কোথায়? বিল্লু খেয়েছে মা। আমার সিসি ক্যামেরাতে দেখি। বিল্লু, কি করেছিস তুই? আমি কিছুই করিনি।